বেশি এভাবে যদি বেশি করি তাহলে আমার নাক থেকে রক্ত বেরিয়ে যায়। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো ভিডিওটি হচ্ছে, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো, আমি এই ভিডিওটি কোনোদিনও করিনি। সবাইকে দেখি এই ভিডিওটা বানাতে, তাই আমারও একটু ইচ্ছে হলো। তার জন্য আমি এই ভিডিওটা চেষ্টা করছি, পারবো কি না জানি না, তাও চেষ্টা করছি। মানুষ চেষ্টা করলে কি না পারে সেটা তোমরা সবাই জানো। তাহলে চলো আমি দেখি, বেশি বড় ভিডিওটা বানাবো না, ছোট্ট একটু বানাবো। তো দেখি আমি কতগুলো হাঁচি দিতে পারি, ঠিক আছে? চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, কিন্তু পুরোটা দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে আমি একটা সুতো নিয়ে নিয়েছি, গামছার সুতো, দেখো। দুটো, তিনটে, চারটে, একবারে চারটে, ছটা, সাতটা, নটা, 10টা। দেখো কি অবস্থা, চোখ দিকেও জল বেরোচ্ছে, নাক দিকেও বেরোচ্ছে। ওটা হলো 9টা 10টা। এগারোটা, 12টা। আমার খুব ঠান্ডা লেগেছে, তো তার জন্য একটু বেশি ভালো হচ্ছে আর তাড়াতাড়ি হচ্ছে। 12টা হয়েছে। এবার এই নাকে দেখি হয় কিনা। তোমরা গুনতে থাকো, হ্যাঁ, আমি গুনতে পারছি না। 13টা, দেখো। আমি এভাবে যদি বেশি করি তাহলে আমার নাক থেকে রক্ত বেরিয়ে যায়। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো এখনও আমার একটু রক্ত বেরিয়েছে নাক দিয়ে, এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ। তো বেশি করা যাবে না, বেশি করলেই সমস্যা। তো যেটুকু করেছি এটুকুই থাক, হ্যাঁ, কারণ আমি বেশি ভালো পারিও না। আর বেশি এরকম যদি আমি নাকে এরকম সুড়সুড়ি দিয়ে যদি হাঁচি দিই তাহলে আমার নাক থেকে রক্ত বেরোতে শুরু করে দেয়। তো তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো টাটা। কি অবস্থা, চোখ থেকে নাক থেকে সব জল বেরিয়ে গেছে। চলো টাটা।